শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা একটা ছোট পাখির কিচিরমিচির দেখব। খুব সুন্দর ছোট পাখি এবং তিনটা পাখি, বৃষ্টিতে ভিজছে এবং উড়ে বেড়াচ্ছে। খুবই সুন্দর সকালের দৃশ্যটা। এবং ছোট পাখি বৃষ্টির মধ্যে সাধারণত আমি দেখি না, এবং পাখিগুলো খুবই সুন্দর। আমরা একটু সামনে যদি যাই, দেখি কি হয়। উড়ে গেল। আমরা ছোট পাখি হারালাম। এখানে আরো অনেক বড় বড় পাখি আছে। বৃষ্টিতে খুব খুশিতে মনে হয় ভিজতেছে। শুভ সকাল। বিডিবার্স.com-এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।